ভিউয়ার্স, লেটস টক অ্যাবাউট চ্যানেলে আমাদের প্রত্যেককে অনেক অনেক ওয়েলকাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাচ্চাদের সর্দি কাশির সমস্যা হলে আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে কিভাবে ওদেরকে সুস্থ করতে পারি সেই সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন। এই পুরোটাই কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপরে বেস করে তোমাদের সাথে সমস্ত ইনফরমেশনগুলো শেয়ার করব। আসলে হয় কি, যখন আমাদের বাচ্চারা সর্দি কাশির মতন সমস্যায় ভোগে, ওদের ঠান্ডা লেগে থাকে বা মাঝে মাঝে ওদের ঠান্ডা লাগার মতন সমস্যা ওদের মধ্যে দেখতে পাওয়া যায়, তখন আমরা বুঝে উঠতে পারি না যে কীভাবে ওদেরকে ঠিক করব, কীভাবে ওদেরকে সুস্থ রাখবো। সর্দি কাশির জন্য নানা রকমের ট্রিটমেন্ট হয়ে থাকে, অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট হয়, হোম রেমেডি হয়, বিভিন্ন রকম হোম রেমেডি অ্যাপ্লাই করে ওদেরকে সুস্থ করে তুলতে পারি। আবার হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমেও কিন্তু খুব ভালোভাবে ওদেরকে সুস্থ রাখা যায়। এবার এই হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা কীভাবে করা যেতে পারে, কোন ওষুধ খাওয়ানো যেতে পারে, কীভাবে সেটা খাওয়ানো যেতে পারে, কখন কখন খাওয়ানো যেতে পারে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আর দেরি না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করি। দেখো, আমাদের বাচ্চাদেরকে আমরা মাঝে মাঝে সর্দি কাশির সমস্যায় ভুগতে দেখি বা ঠান্ডা লাগার মতন সমস্যায় ভুগতে দেখি। কোনো বেবিদের ক্ষেত্রে তো এই সমস্যা খুব ঘন ঘন লেগেই থাকে, সারতেই চায় না। হ্যাঁ, তো দেখো, বাচ্চাদের এই সর্দি কাশি সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমি কিন্তু আলাদা আলাদা ভিডিও করেছি। কি কি কারণে কোন কোন বাচ্চাদের সর্দি কাশির মতন সমস্যা লেগে থাকে, কোন ক্ষেত্রে কিভাবে সেগুলোকে ট্রিটমেন্ট করা যায়, তার উপরে আমি আলাদা আলাদা ভিডিও করেছি। তোমরা যারা ওই ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু এই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। সেখানে বাচ্চাদের সর্দি কাশি রিলেটেড বিভিন্ন বিষয়গুলোকে তুলে ধরেছি। এবার আজকের ভিডিওটাও সম্পূর্ণ আলাদা একটা বিষয়ের উপরে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি সর্দি কাশির ট্রিটমেন্ট করার ক্ষেত্রে হোমিওপ্যাথি কতটা কি হেল্প করে থাকে। এখানে পুরোটাই আমি আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমার ছেলে যখন হয়েছিল সেই সময় থেকে শুরু করে ওর জন্মের প্রথম বছর, দ্বিতীয় বছর, এই টাইমগুলোতে ওরও মাঝে সাঝে সর্দি কাশির মতন সমস্যা হতো। হয়তো বছরে 2বার বা 3বার এরকম সর্দি কাশির মতন সমস্যা হতো। 1বার 2বার হয়তো জ্বরও হয়েছিল। তো ওই সময়গুলোতে আমি কিন্তু আমার ছেলের যিনি পিডিয়াট্রিশিয়ান আছেন তার কাছেই নিয়ে যেতাম এবং উনি যা যা বলতেন সেইভাবে ওর ট্রিটমেন্টটা করতাম। এবার যত আস্তে আস্তে আমার ছেলে বড় হতে শুরু করলো, মোটামুটি 3 বছরের পরে যখন ও স্কুলে যাওয়া শুরু করলো, তখন ওর সর্দি বা ঠান্ডা লাগার মতন যে সমস্যাটা সেটা বেড়ে গেল। বেড়ে গেল বলতে, ধরো এই সুস্থ হলো, আবার 2 সপ্তাহ 3 সপ্তাহ পর আবার অসুস্থ হয়ে পড়লো, বা কোনো সময় এমনও হয়েছে যে এই সপ্তাহে সুস্থ হলো, আবার একটা সপ্তাহ গ্যাপ দিয়ে পরের সপ্তাহে আবার সর্দি কাশির মতন সমস্যা শুরু হলো। তো এরকম কিন্তু খুব ফ্রিকোয়েন্টলি হতে লাগলো যখন থেকে স্কুল যাওয়া স্টার্ট করলো। হ্যাঁ, একবার যখন এরকম সর্দি কাশির মতন সমস্যা লেগে রয়েছে, সেই সময় অ্যালোপ্যাথি ডক্টর যা যা বলে দিয়ে থাকেন, যে যে ওষুধগুলো প্রেসক্রাইব করে থাকেন, সেই সমস্ত ওষুধগুলো ওকে খাওয়ালাম। খাওয়াতে গিয়ে দেখলাম প্রায় পুরো একটা ফাইল ওষুধের শেষ হয়ে গেল। মানে নাকের ড্রপ 1 ফাইল শেষ হয়ে গেল, কাশির ওষুধ পুরো একটা ফাইল শেষ হয়ে গেল। তারপরে হয়তো আমার ছেলে সুস্থ হলো, দেখা যাচ্ছে আবার কিছুদিন পর আবার এই একইভাবে সর্দি কাশি শুরু হলো। তো তখন আমরা আবার ডক্টরের কাছে গেলাম এবং গিয়ে বললাম যে, ডক্টর, এইভাবে ওষুধ কিছুদিন আগেই একদম পুরো একটা ফাইল শেষ হয়ে গেছে, আবার কিছুদিন পর থেকে আবার সর্দি কাশির সমস্যা চলছে। তো ডক্টর নিজের থেকেই আমাদেরকে বললেন যে আর অ্যালোপ্যাথি খাওয়ানোর দরকার নেই, এখন ওকে হোম রেমেডির মধ্যে রাখুন। তো এবার একজন অ্যালোপ্যাথি ডক্টর যখন নিজের থেকেই বললেন যে একটি বাচ্চাকে আর এখন অ্যালোপ্যাথি দেওয়ার দরকার নেই, অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ানোর দরকার নেই, কারণ ওর অনেক অলরেডি ওষুধ খাওয়া হয়ে গেছে, এবং হোম রেমেডি অ্যাপ্লাই করতে বললেন, তখন আমাদের সত্যিই মনে হলো যে হ্যাঁ, এত ঘন ঘন বাচ্চাকে অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ানো হয়তো ঠিক হচ্ছে না। তো তখন আমরা কি করলাম, প্রাথমিকভাবে কিছু হোম রেমেডি অ্যাপ্লাই করলাম সর্দি কাশির সময়। হ্যাঁ, আমার ছেলে সুস্থও হলো। এবার এই হোম রেমেডিটা কী ছিল তার উপরেও কিন্তু অলরেডি আমি ভিডিও করেছি। তোমরা যারা হোম রেমেডি অ্যাপ্লাই করে বাচ্চাকে সুস্থ করতে চাইছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে নিও। হ্যাঁ, তো আমি হোম রেমেডি অ্যাপ্লাই করে দেখলাম যে হ্যাঁ, সেটাতেও ভালো থাকছে, বাট সেটা খুব তাড়াতাড়ি কাজ করছে না। স্বাভাবিকভাবে হোম রেমেডি তো আর ওরকম একবারে খুব তাড়াতাড়ি কাজ করতে পারে না। ডেইলি বেসিসে খাইয়ে গেলে বা অ্যাপ্লাই করলে বাচ্চার ওপরে তখন সেটা কাজ করে। তো আমি দেখলাম এই অল্প সময়ের মধ্যে আবার ঠান্ডা লাগলো। হ্যাঁ, এবার হয় কি, আমার ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলের ক্লাসরুমটা এসি, মানে ওদের ক্লাসরুমের মধ্যে এসি চলে। এবার যখন স্কুল ছুটি হচ্ছে, বাইরে খুব গরম, টোটোয় করে অটোয় করে বাড়ি চলে আসতে হচ্ছে। তো এর ফলে স্কুলের ভেতরে থাকাকালীন ওর কোনো সমস্যা হচ্ছে না, বাইরের যে গরমটা তাতে ওর একটু অসুবিধা হচ্ছে, এবং আবার দেখলাম ও সর্দি কাশির সমস্যায় ভুগছে। তখন আমরা নিজেরা ঠিক করলাম যে এবার একটু হোমিওপ্যাথি ট্রিটমেন্টের ব্যাপারে ভাবি। তো আমাদের যিনি হোমিওপ্যাথি ডক্টর আছেন, মানে সব বাড়িরই মোটামুটি একজন অ্যালোপ্যাথি ডক্টর চেনা জানা থাকেন, একজন হোমিওপ্যাথি ডক্টর চেনা জানা থাকেন। তো আমাদেরও যিনি খুব পূর্ব পরিচিত যিনি হোমিওপ্যাথি ডক্টর আছেন, তার সাথে আমরা এই বিষয়ে কথা বললাম, এবং উনি একটা ওষুধের নাম বললেন যে ওষুধটা অলরেডি আমরা বড়রা কিন্তু
বহুদিন ধরেই এরকম সর্দি কাশির সমস্যা হলে খেয়ে আসছি, এবং সেই ওষুধটা কিন্তু আমরা বড়রাও যতবার খেয়েছি সর্দি কাশির সমস্যায় ততবারই খুব ভালো ফল পেয়েছি। হ্যাঁ, তো সেই ওষুধটারই নাম আমাদের হোমিওপ্যাথি ডক্টর আমার ছেলের জন্য প্রেসক্রাইব করলেন, এবং কত পরিমাণে খেতে হবে, কতটা খেতে হবে, সব কিছু উনি ডিটেলসে বলে দিলেন। তো সেই ওষুধটা যখন আমার ছেলে সর্দি কাশির মতন সমস্যা চলছে সেই সময় আমরা সাহস করে খাওয়ালাম, এবং খাইয়ে দেখলাম যে ভীষণ ভালো ফল পেলাম। মানে আমরা ভাবছিলাম যে এবারে অ্যালোপ্যাথি খাওয়াবোই না, হোমিওপ্যাথিটা একদম ট্রাই করি প্রথম থেকে, দেখি কি হয়। তো ডক্টরে বলে দেওয়ার নিয়মে যখন ওষুধটাকে খাওয়ালাম তারপর দেখলাম খুবই ভালো ফল পেলাম, এবং যেহেতু ভালো ফল পেয়েছি সেই ওষুধটা সম্পর্কে আমি আমার কলিগদের সাথেও ডিসকাস করেছি, আমার যারা প্রতিবেশী আছে তাদেরকেও বলেছি যে বাচ্চা যখন ছোটো থাকবে এই ওষুধটা তোমরা এইভাবে খাওয়াতে পারো, খুব ভালো ফল পাওয়া যায়, এবং তারাও কিন্তু খুব ভালো ফিডব্যাক দিয়েছেন। তো এই জন্যেই আজকে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারছি যে আমার হোমিওপ্যাথি ডক্টর যে ওষুধটার কথা বলেছিলেন সেটার নাম হচ্ছে জাস্টিসিয়া। জাস্টিসিয়া অ্যাকচুয়ালি বাসক যে গাছ আছে তারই নাম। তো এই ওষুধটা কিন্তু ভীষণ ভালো একটা হোমিওপ্যাথি ওষুধ, এবং আমাদের যখন সর্দি কাশি হয় তখন কিন্তু এই ওষুধটা বহুবার খেয়েছি। ডক্টর এই ওষুধটার কথাই আমাদের বলেছিলেন। তো এই ওষুধটা আমাদের বাড়িতে সব সময় আনা থাকে, হয় না অনেক সময় বিভিন্ন সাধারণ ওষুধ ঘরে রেডি রাখা হয়, তো হোমিওপ্যাথি ওষুধ হিসেবে এই জাস্টিসিয়া কিন্তু আমাদের বাড়িতে সবসময় আনা থাকে। তো ডক্টর যখন বললেন এই ওষুধটা খাওয়ানোর কথা তখন আমরা আর কোনো রকম কিছু ভাবলাম না, জাস্ট যখন সর্দি কাশি শুরু হলো তখন এই ওষুধটা খাওয়ানো স্টার্ট করলাম। আমরা সবাই জানি যে বাসক পাতা খুব ভালো সর্দি কাশি কমাতে সাহায্য করে, তো সেটার থেকেই তৈরি হয়েছে। এবার তোমাদেরকে বলি যে কতটা পরিমাণে এই ওষুধটা খাওয়ার কথা আমার হোমিওপ্যাথি ডক্টর বলেছিলেন। তো যখন ওনার সাথে যোগাযোগ করি তখন উনি আমার ছেলের বয়স জানতে চান। তো আমি বলি যে আমার ছেলে 3 বছর বয়স হয়ে গেছে, এবং তখন ওর সর্দি কাশির সমস্যাটা লেগে রয়েছে। হ্যাঁ, তো এরকম সময় উনি বলেন যে 1 চা চামচ জল নিয়ে তার মধ্যে 5 ফোঁটা এই ওষুধটা মিশোতে, এবং 4 বার, দিনের মধ্যে 4 বার খাওয়াতে হবে খাওয়ার পর, মানে খাবার দাবার খাওয়ার পরে। তো আমরা সেই মতন দিনে 4 বার খাওয়াতে থাকি, এবং পরপর 2 দিন 3 দিন এইভাবেই দিনে 4 বার করে খাওয়াতে থাকি। হ্যাঁ, খাওয়ানোর পর দেখি আস্তে আস্তে ইমপ্রুভ করছে এবং অনেকটাই সুস্থ হয়ে গেছে। এবং সর্দি কাশি যখন বাচ্চাদের লেগে থাকবে সেই সময় আরও যা যা সতর্কতা মানা উচিত সেইগুলো সব কিছু মেনে চলে ওকে ওষুধ হিসেবে শুধু এটাই খাইয়ে গেছি। হ্যাঁ, এবং খুব ভালো ফলও পেয়েছি। এরপর থেকে যতবার ওর সর্দি কাশির মতন সমস্যা একদম জাস্ট দেখা দিতে শুরু করেছে, মানে ঠান্ডা লাগার সমস্যা জাস্ট দেখা দিতে শুরু করেছে বলে আমাদের মনে হয়েছে, সেই সময় থেকেই কিন্তু আমরা এই ওষুধটা খাওয়ানো স্টার্ট করে দিয়েছিলাম। হ্যাঁ, মানে আর দেরি করিনি, একদম যখন মনে হচ্ছে না আজকে একটু বেশ কয়েকবার হাঁচি হয়েছে, বেশ কয়েকবার কেশেছে, তো সেই দিন থেকেই হয়তো রাতে জাস্ট একবার খাইয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এরকমভাবে জাস্ট জবের থেকে মনে হচ্ছে যে সমস্যা শুরু হচ্ছে তবে থেকেই খাওয়ানো স্টার্ট করে দিয়েছি। যদি দেখি যে জাস্ট একবার খাইয়ে কাজ হয়ে গেছে তখন আর 4 বার খাওয়ানোর দরকার পড়েনি। এমনও কিন্তু হয়েছে যে আমি যখন দেখলাম যে ওর সর্দি কাশির সমস্যাটা একটু বেশি রয়েছে তখন আমি 5 ফোঁটার জায়গায় 6 ফোঁটা বা 7 ফোঁটাও দিয়েছি। এটা কিন্তু আমি আমার হোমিওপ্যাথি ডক্টরকে জিজ্ঞাসা করেই দিয়েছি। হ্যাঁ, সেই মতন জিজ্ঞাসা করে 1 চা চামচে কিন্তু ওষুধের ফোঁটাটা একটু বাড়িয়েও দিয়েছিলাম, দিয়ে খাইয়ে দেখলাম যে হ্যাঁ ঠিক হয়ে গেল। এবার দেখো আমি তো আমার ছেলেকে 3 বছর বয়স হয়ে যাওয়ার পর থেকে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ানো স্টার্ট করিয়েছিলাম। এবার যদি তোমার বেবি 3 বছরের ছোট হয় সেক্ষেত্রে তোমার বেবিকে ওষুধটা খাওয়ানো উচিত কি উচিত না সেটাও কিন্তু তোমার পরিচিত যিনি হোমিওপ্যাথি ডক্টর আছেন তিনিই বলবেন। হ্যাঁ, তো আমি কখনোই বলতে পারি না যে 3 বছরের আগে তুমিও তোমার বাচ্চাকে খাইয়ে দাও, কারণ আমার সেই বিষয়ে কোনো অভিজ্ঞতাই নেই। আমার যেহেতু অভিজ্ঞতা আছে যে আমার ছেলে 3 বছর হয়ে গেছে, ওষুধটা ওর ওপরে খুব ভালোভাবে কাজ করেছে, এবং আমার পরিচিতরাও বলেছে যে হ্যাঁ এটা খুব ভালোভাবে কাজ করেছে বাচ্চাদের ওপর, তাদের বাচ্চাদের ওপর। সেক্ষেত্রে আমি 3 বছরের ওপরের বেবিদের জন্য বলতে পারি, 3 বছরের কম যে সমস্ত বেবিদের বয়স তাদেরকে এই ধরনের হোমিওপ্যাথি ওষুধ খাওয়ানো যেতে পারে কিনা সেটা কিন্তু তোমাদের যিনি ডক্টর আছেন হোমিওপ্যাথি ডক্টর তিনিই ভালো বলতে পারবেন। তবে একটা কথা মনে রাখবে যে যে কোনো রকম কাশির ওষুধ বা সর্দি কাশি কমানোর ওষুধ খাওয়ার পর কিন্তু সাথে সাথে জল খাওয়াতে নেই বা অন্য কোনো খাবার খাইয়ে দিতে নেই। হ্যাঁ, সাধারণত এগুলো যে কোনো খাবার খাওয়ানো হয়ে গেলে একটু জল খাইয়ে দিয়ে তারপর এই ধরনের ওষুধ খাওয়াতে হয়, মানে ওষুধটা গেলে তারপর আর সাথে সাথে জল খাওয়াতে নেই, কোনো অন্য খাবারও খাওয়াতে নেই। হ্যাঁ, এছাড়া মনে রাখবে যে কোনো ওষুধে কিন্তু অ্যালকোহল থাকে, তো হোমিওপ্যাথি ওষুধেও কিন্তু এই অ্যালকোহল দেওয়ার রয়েছে, সেই জন্য অতিরিক্ত মাত্রায় কিন্তু বাচ্চাদেরকে দেওয়াটা ঠিক না। ডক্টর যে পরিমাণটা বলে দেবে সেই পরিমাণটাই কিন্তু মেনটেন করা উচিত।
উচিত। তো তোমরাও কিন্তু তোমাদের যিনি হোমিওপ্যাথি ডক্টর আছেন তার কাছে এই বিষয়ে পুরোপুরি জেনে নিতে পারো, নিয়ে তোমার বাচ্চাকে এই ওষুধ খাওয়াতে পারো। তো এরকম একটা ওষুধ কিন্তু বাড়িতে যদি রাখা থাকে তাহলে বড়দের সর্দি কাশির সমস্যাতেও অনেক সহজে রিলিফ পাওয়া যায়, আর বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু অনেক হেল্প করে। তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা তোমাদের হোমিওপ্যাথি যিনি পরিচিত ডক্টর আছেন তার সাথে কথা বলে এই ধরনের জাস্টিসিয়া মানে বাসক পাতা দিয়ে তৈরি কোনো ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ বাচ্চাকে খাইয়েছো কি না, খাইয়ে ফল পেয়েছো কি না, ইত্যাদি ইত্যাদি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, আর আমাদের চ্যানেলের সঙ্গে আটাশ থেকো। থ্যাংক ইউ।